লিভিং রুট ব্রিজে দেখলাম আমরা। হয়তো হাঁটাই তো কষ্ট হয়ে যায়। একটু গাছের সুন্দর ফুল দেখিয়ে নিচ্ছি আপনাদের। সব জায়গায় শুধু হাইট, ক্লিনেস্ট ভিলেজ। এইসব মিথ্যে কথা বলে আমাদের কাছ থেকে পয়সা লোটা হয় ঘুরতে এসে, আর কিছুই নয়। যেখানে আপনি যাবেন শুধু দোকান আর দোকান। মা মা কুপরি কুপরি একটা কেন তো বাবা, এটা চেক করো কেমন। নিয়ে নেবো জামা কাপড়ের চেক করো চেক করো চেক করো, একটা চেক করো। এই একটা একটা নেবে না। এটা দেখো মারার করার যন্ত্র। ওইটা কি যেটা তো রডের মতো, ওইটা কি জিজ্ঞেস করছো? এটা গেছে এটা কি? এটা হ্যাঁ এটা কি? বাবা ধরো ওকে। কি খুলবা তো দেখি। গাড়ি গাড়ি। ও এই এই বাবা ধরো ধরো গাড়ি। ও এটা কি হবে? এটা সোর্ড। এ বিদেশিরা ব্যবহার করে, হ্যাঁ না, সিনেমার মতো। রাখো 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 রাখো, ওটা রেখে দাও। কুকুরে জিজ্ঞেস করো কত নেবে। তুই জিজ্ঞেস কর। তুমি এদিকে কি করবা? তুমি এদিকে একটা শখ আমার। এইসব বাড়িতে ঝামেলা হয়ে যায়। ঝামেলা হলে কি হবে? কিচ্ছু হবে না। না রাখো রাখো, রেখে দাও রেখে দাও। চলো আসো আসো, রেখে দাও, এটা রেখে দাও। আসো আসো। কত দাম? 1000 টাকা। আসো আসো আসো। এই চলো। সব কিছুতে ওরকম করিস কেন? ক্যামেরাটা বন্ধ করে নিই, তারপরে বলতেছি।